এই হেডফোন পায়ারিস মিডিয়া, এটা রিংটং এর মতো সবুজ হয়ে থাকতো যদি ভালো থাকতো। এখন হেডফোন অটোমেটিক হেডফোন পায়া রয়েছে, এর জন্য এটা লাল চিহ্ন উঠে রয়েছে। এই দেখেন, এদিকে লক্ষ্য করুন লাল চিহ্নটা, তার মানে হেডফোন পায়া রয়েছে। এর কারণে আপনার মাউথ বাজবে না, তারপর রিংটং বাজবে না, তারপর মিডিয়া বাজবে না। এখন দেখি কোথায় সমস্যাটা হয়েছে, দেখি কোথায়। যে এখানে হেডফোন আইসি ছিল, এটা আমি রিমুভ করে ফেলছি। এখন একটা শর্ট দিতে হবে, জাম্পার করতে হবে। দেখেন দেখুন জাম্পারটা দেখুন কোথা থেকে করছি, লক্ষ্য করুন। বিশ্বাস ও ভক্তি ছাড়া সঙ্গে টিকে না, এটা সবাই জানে। সুন্দর কথা এবং এটাই মেন কথা। কিন্তু বিশেষ করে মহিলা বলে কিন্তু বিশ্বাস করে না, একটা পাপ। এইটাও একটা পাপ, পাপের মধ্যে বলে দেবেন না, জানেন? ভালো করে লক্ষ্য করুন। পৃথিবীতে যতটা বিশ্বাসের জায়গা আছে ততটা জায়গাতে অবদান আছে, যেখানে এই দেখেন কোনো লাল চিহ্ন নাই। এখন হয়েছে, এখন কাজ হয়েছে, ভালো করে দেখুন।